ভালো তো ভাই। তুই সামনে যাস না বলো। তাই উঠাইস না বলো। সারাদিন তো মনে করে এগুলো খাড়ায় থাকে না, যে আহে উই তো ই করে, বিরক্ত করে, খাড়াইতে হয় না। না না বিরক্ত করে যে খাওয়া খায় ভাই, এই খাওয়া থেকে ভাই বমি করছে গিলে তো কম দেখা আত্মীয়টা খারাপ। ব্যাপারে কোনো মনে চাইতেছে ওইব ইনশাল্লাহ। এবারে কি কাস্টমার কি তেমন বড় নাই কাস্টমার ছোট